লম্বা লম্বা শ্বাস নেবেন, ছেড়ে দিবেন, ঠিক আছে? না আমি ধরেছি, সমস্যা নেই। শরীর নরম। শ্বাস নেন, ছেড়ে দেন, ঠিক আছে? শ্বাস নেবেন, ছেড়ে দিবেন, শ্বাস নেন, ছেড়ে দেন, গুড। শ্বাস, গুড। নরম, শ্বাস নেন, ছেড়ে দেন, গুড। শরীর একদম একদম লুজ রাখেন, শ্বাস, গুড। আপনার নিঃশ্বাস নিতে কোনো কষ্ট হচ্ছে? চোখ দুটো বন্ধ করুন, গুড। শ্বাস নেন, ছেড়ে দেন, গুড, গুড। ক্র্যাক হয়েছে, শব্দ হয়েছে, গুড। নরম, গুড। আস্তে করুন, গুড। আগের থেকে ভালো লাগতেছে? আচ্ছা, গত পরশুদিন উনি যখন এসেছিল আমাদের কাছে, তখন কিন্তু ওনার কোমর ব্যথা ছিল, সাথে ওনার স্ক্লেরোসিস ছিল, সম্পূর্ণ স্পাইনটা এরকম বাঁকা ছিল। তো ওই বাঁকাটা এখন আপনার আছে? এখন বোঝা যায় না, আপনি হাঁটতে পারতেন না, বাঁকা হয়ে হাঁটতেন, ওইটা তো এখন নেই আর, তাই না? আচ্ছা, কোনো সমস্যা হচ্ছে এখন? না, কোনো সমস্যা নেই। আমরা কয়দিন কাজ করেছি? 2 দিন। আচ্ছা, এখন আপনার শরীর একদম ফ্রেশ মনে হচ্ছে, যে কোনো ব্যথা নাই, এরকম মনে হচ্ছে? গুড। তো ঠিক আছে, আসসালামু আলাইকুম।